হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই ডিজিটাল সার্ভিস সেন্টার। আজকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি আজকে দেখানোর চেষ্টা করব কীভাবে একটি আউজা ব্র্যান্ডের 250 ওয়াটসের একটি পাওয়ার অ্যাম্পলিফায়ার, এটি মূলত ভলিউমগুলা নষ্ট আছে, এগুলো কীভাবে রিপ্লেস করব সেটাই দেখাবো। দেখতে থাকুন, লেটস গো। প্রথমে আমি ব্যাক কভারটি খুলব। এ হচ্ছে ভিতরের অংশ, এটা হচ্ছে এসি টু ডিসি ট্রান্সফর্মার। এটা 24 ভোল্ট অ্যাম্পলিফায়ার, 24 ভোল্টের অ্যাম্পলিফায়ার। এটি হচ্ছে মূলত পাওয়ার সাপ্লাই, পাওয়ার ট্রান্সফর্মার। আর এটি হচ্ছে অ্যাম্পলিফায়ার সেকশনের আউটপুট ট্রান্সফর্মার। এখানে হিটসিং নিয়ে লাগানো আছে। এই হিটসিংয়ের সাথে ট্রানজিস্টারগুলো লাগানো আছে। এটি মূলত ট্রানজিস্টার বেসিক অ্যাম্পলিফায়ার। এটা হচ্ছে প্রি অ্যাম্পলিফায়ার। এটা হচ্ছে ড্রাইভার ট্রান্সফর্মার। ভলিউমটা এখানে আছে, নাট যে লাগানো আছে। ব্যাক কভারটা আমি এখন খুলবো, খোলার পরে দেন ভলিউমটা বের করব। বন্ধুরা, এখানে সবগুলো ভলিউম আমি রিপ্লেস করব না। প্রথমে আমি এই মাস্টার ভলিউমটা রিপ্লেস করবো, দেন এখান থেকে 3টা মাইকের জন্য আর এই ইনপুট সকেট চেঞ্জ করে দেব। প্রথমে আমি এই ভলিউমটা নবগুলো খুলে ফেলবো। এটা হচ্ছে মাস্টার ভলিউম। প্রথমে মাস্টারটা চেঞ্জ করব, আগে খুলে নেই। টেনকে ভলিউম। ভলিউমটা অরিজিনাল আহুজা কোম্পানির নয়, আমি এখানে নিয়ে আসছি ইন্ডিয়ান অরিজিনাল ভলিউম। এটাও 10K। আমাদের লাগানো হয়ে গেল মাস্টার ভলিউমটি। আগে বলেছি এটি মাস্টার ভলিউম। ফাইনাল টাইট দিয়ে দিচ্ছি আমি। এটির ভলিউম। বেশ হয়ে গেল। এখন ফ্রন্ট প্যানেলটি লাগাবো। হয়ে গেল।
বেশ হয়ে গেল। আমি এখন একটু রিভিউ করব কীভাবে ভলিউমগুলো সেট করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা ভলিউমের মেন পয়েন্টগুলো, আর আমরা আউটপুটে দেখতে পাচ্ছি নবগুলো। সুতরাং সম্পূর্ণটা না দেখলে আপনি বুঝতে পারবেন এটার পিছনে এরকম একটি ভলিউম। সে যাই হোক, আমাদের কমপ্লিট হয়ে গেল, এখন ডেলিভারি দিয়ে দিব। বন্ধুরা, আজকে ভিডিওটির মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করলাম কীভাবে একটি পাওয়ার এমপ্লিফায়ারের ভলিউম নষ্ট হয়ে গেলে কিংবা কার্বন এসে গেলে রিপ্লেস করবেন, সেটি দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন বেশি বেশি করে, কারণ আপনাদের লাইক এবং প্রতিটা লাইক এবং শেয়ারই আমাকে নতুন ভিডিও করার অনুপ্রেরণা দেয়। আজকের মতো বিদায়, ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।